কিরে এই জায়গাতে পানি নেই। জাপানি গাড়ি চায়না পজিটিভ এগুলো আছে না চায়না গাড়ি পুরাই আছে গ্রাম গ্রাম যেগুলো দেওয়া যায় সব চায়না জাপানের মালের জাপানি মালের ভালো আছে চায়না গেলে ভালো মানে নাম্বার আছে 1 2 3 গ্রেড আছে দেখুন আপু এবং ভাইয়ারা কত বড় পুকুর হবে, এটা অনেক বড় পুকুর। এই যে পাইপ, এই পাইপ দিয়েও মাটি কাটা হবে। এই পাইপ দিয়েও ওই যে বালু তোলা হবে। এই যে দেখুন গ্রামের চারপাশে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ চারপাশে। এই যে এখন কিন্তু সূর্যটা ডুবে গিয়েছে। এই যে আমাদের মেন পুকুর, এর সাথে এই যেগুলো সব কাটবে, অনেক বিশাল জায়গা নিয়ে পুকুরটা, দেখুন অনেক বড়। এই পুকুরের ওই পাশে আমাদের বাড়ি। আপুরা আমার ভিডিওটি না টেনে দেখবেন, এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে দিবেন
এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও দিব সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং একটা লাইক দিতে ভুলবেন না পুরা, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এই যে দেখুন আপুরা, আমার মার গাছের সিম গাছ আর কি, সিমের ফুল আসছে মাত্র। এই যে সিমের ফুল দেখুন, সাদা ফুলও আছে সিমের। এই যে সাদা ফুল, এই দেখুন একটা গাছ বেয়ে উঠছে, অনেক গাছ। এগুলো একটু নামিতে হচ্ছে, আমাদের গ্রামের ভাষায় বলে আগর এবং নামি। যেগুলো পরে হয় সেগুলোকে নামি বলে। এই যে দেখুন ফুল সিমের। ফুটটা এই যে দেখুন, এই যে পুকুরটা ঘুরিয়ে দেখলাম আপুরা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না পুরো, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এই যে প্রকৃতির যে গ্রামের যে গাছ গাছালি সব কিছুর সাথে পরিচয় করাই দিচ্ছে। এই যে একটা পেঁপে গাছ, এটা হচ্ছে সাজনা গাছ, এটা হচ্ছে লিচু গাছ, এটা হচ্ছে আতা ফল গাছ। এটা আতা ফল গাছ, ফল নেই কোনো গাছেই। এই যে নারকেল গাছ, এটাও একটা লিচু গাছ। পাতাবাহার গাছ দেখুন, গাছটা কত সুন্দর।